সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বরাবরের মতো নতুন আরেকটি পর্বে সবাইকে ওয়েলকাম জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। আজকের পর্বে রয়েছে নতুন আরেকটি ঘরোয়া টোটকা, যেটা কিনা জ্বর, ঠান্ডা লাগা, সর্দি, কাশি অথবা গলায় খুশখুশি কাশি, এছাড়া হাঁপানি ও শ্বাসকষ্টের প্রতিষেধক হিসাবে কিন্তু অনেক কাজে আসে। ঘরে থাকা অল্প কিছু উপকরণে এই হোম রেমেডি আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকারে আসবে। যা যা লাগছে, নিয়েছি তুলসী পাতা, লবঙ্গ, আছে দারচিনি আর আদা। এবার একটা হাঁড়িতে 2.5 কাপ পানি নিয়ে নিচ্ছি। এবার এই পানিতে দিয়ে দিব থেতো করা আদা 1 টেবিল চামচ, 4 থেকে 5 টুকরা দারচিনি, 10-12টা লবঙ্গ আর 1 টেবিল চামচ থেতো করা তুলসী পাতা। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে জাল করে নেব। এই উপাদানগুলো কেন এইসব রোগের প্রতিরোধক হিসাবে ব্যবহার করা হয়, চলুন একটু জেনে নেওয়া যাক। তুলসী পাতায় রয়েছে অ্যান্টি ইনফ্লামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যা বিভিন্ন রোগের প্রতিরোধক হিসাবে ব্যবহার করা হয়। এছাড়া জ্বর, ঠান্ডা লাগা, হাঁপানি, শ্বাসকষ্ট, কাশি এইসব রোগের প্রতিষেধক হিসাবে কাজ করে থাকে। লবঙ্গতে 20 থেকে 25% ক্লোভ তেল এবং 10 থেকে 15% টাইটার প্যানিক অ্যাসিড, যার ফলে খেতে একটু ঝাঁঝালো হয়। আর এর রয়েছে অনেক উপকারিতা, সাধারণত ঠান্ডা লাগা হোক কিংবা অ্যাজমা, সাইনাস ইত্যাদি সমস্যা দূর করে। আদায় আছে অ্যান্টিব্যাকটেরিয়াল এজেন্ট, যা শরীরের রোগ জীবাণু ধ্বংস করে। আর দারচিনিতে আছে অ্যান্টি মাইক্রোবিয়াল আর অ্যান্টি ইনফ্লেমেটরি, যা আমাদের সর্দি কাশি থেকে সুরক্ষা দেয়। তো এগুলো কিন্তু জাল করা হয়ে গেছে। এবার একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে নিচ্ছি। এখানে 2.5 কাপ পানি জাল করে 1 কাপ করে নিয়েছি, আর পানির কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে এসছে। এবার 4 থেকে 5 চা চামচের মতো সিরাপ একটা গ্লাসে নিয়ে নিচ্ছি। এরপর হাফ চামচের একটু বেশি মধু এই গরম সিরাপের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। 1 থেকে 1.5 বছর বাচ্চাদের যেহেতু মধু দিতে ডাক্তাররা নিষেধ করে, সেই ক্ষেত্রে মধুটা এখানে স্কিপ করতে হবে। মধুটা খুব ভালোভাবে মিশিয়ে নেবার পর সিরাপটা একদম রেডি। ঠান্ডা, জ্বর, সর্দি, কাশি, গলায় খুশখুশি কাশি অথবা বুকে কফ জমে থাকলে এই সিরাপটা অন্তত দিনে 2 বার দিতে হবে, যেটা আমি আমার বাচ্চাদের দিয়ে থাকি। ইনশাল্লাহ রেজাল্টও ভালো পাই। এই ঘরোয়া টোটকা আপনারাও বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি ভালো ফল পাবেন। এটা আমি সংরক্ষণ করব বলে একটা কাচের জারে নিয়ে নিচ্ছি। সর্বোচ্চ 2 দিনের জন্য এটা সংরক্ষণ করা যাবে, এর চেয়ে বেশি কিন্তু সংরক্ষণ করা যাবে না। এর চেয়ে প্রতিদিনের সিরাপ প্রতিদিন তৈরি করে খাওয়ানোটাই বেশি ভালো। এরপর যখন খাওয়ানো হবে তখন যতটুকু খাওয়াবেন ঠিক ততটুকু গরম করে গরম সিরাপের মধ্যে মধু মিশিয়ে খাইয়ে দিতে হবে। আশা করি এই রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং উপকারে আসবে। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।